हेलो बंधुरा एडुकुस चैनल पक्ष के स्वागत जी भिडियो प्ले करार्जन असंख्य धन्यवाद। जिडीएस शिड्यूल टूर एप्लीकेशन अलरेडी चलते आपनारा अने अप्लाई करी रोन एप्लीकेशन करते किन्तु इतिमदे अपना अने कमेंट कर दादा वैकेंसी रेजल्ट कब प्रकाशित हो अर्थात जिडीएस शिड्यूल टूर आपनर ऑफिशियल रेजल्ट डेट क्य रही है से अपनारा जानते चेन तो अवश्य हमें से संगे अपन के वैकेंसी अंडारे अर्थात शिड्यूल टूर जो रिक्रुटमेंट चलते ये तो अपना सकले ही जानें जिडीएस क्योंकि अपना मेरिट लिस्टे क्योंकि अपन नाम प्रकाशित करना प्रथम द्वितीय तृतीय यह क्योंकि मेरिट लिस्ट अपन प्रकाशित है अर्थात अपन नाम क्यों लिस्टर पर लिस्ट क्यों बेरोते थे और से लिस्टे अपना नाम अपन देखते पाए जो अपन प्रथम लिस्टे अपना नाम ना पाना द्वितीय लिस्टर नाम अपना पे जो द्वितीय लिस्टे ना आसे তাহলে আপনি তৃতীয় লিস্টে আপনার নামটা পেতে পারেন। তো এইভাবে কিন্তু আপনার পরপর কিন্তু জিডিএস এ আশা থেকে যায় আপনার নাম প্রকাশের এবং আপনার পার্সেন্টেজও কিন্তু আপনার ডাউন হতে থাকে। তো এইবারের ক্ষেত্রে আপনার শিডিউল 2 এর ক্ষেত্রে কতগুলি মেরিট লিস্ট প্রকাশিত হবে এইবারে ভ্যাকেন্সি অনুযায়ী আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ভ্যাকেন্সি রয়েছে সেই অনুযায়ী তো এই সমস্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি প্রোভাইড করব এবং সঙ্গে জানাবো যে আপনাদের এই মেরিট লিস্টে যে প্রকাশের প্রক্রিয়া এটা আপনাদের কতদিন নাগাদ চলবে অর্থাৎ লাস্ট আপনার কোন দিন অবধি এই মেরিট লিস্ট আপনাদের প্রকাশিত হবে। तो समस्त किसी इनफरमेशन जानते अवश्य क्योंकि भिडियो शेष अब्दि वाच करें संगे थकबें। भिडियो शुरू करार आगे एकटाई रिक्वेस्ट करब अवश्य क्योंकि भिडियो एक लाइक अवश्य करबें और जदि चैनल के सबसक्राइब ना थकें अवश्य क्योंकि चैनल के सबसक्राइब कर। तो चलो और कथा ना बाड़िए आज के भिडियो शुरू करा जा। तो चलो प्रथम जेने नब जिडीएस ऑफिशियल रेजल्ट डेट क्यों होते चले तारीखे अपन रेजल्ट प्रकाशित होते ये नहीं आपनारा अने कमेंट करा जो जन जिडीएस अप्लाई कर सकले क्योंकि एक मन आशा नहीं आपनारा अप्लाई कर पार्सेंटेज कम थक पार्सेंटेज बेसि थक अपारा सकले क्योंकि एक आशा नहीं अप्लाई कर যে আপনার রেজাল্ট যখন প্রকাশিত হবে হয়তো বা আপনার নামটা মেরিট লিস্টে আসতে পারে বা আপনার শেষ মেরিট লিস্ট যখন প্রকাশিত হবে সেই মেরিট লিস্ট অবধি কিন্তু আপনারা নামটা আপনাদের দেখতে পারেন। তো এই আশা নিয়ে সকলেই অ্যাপ্লাই করেছেন এবং আশা করছি আপনাদের যাদের পার্সেন্টেজ ভালো রয়েছে অবশ্যই আপনারা তো সিলেক্টেড হবেনই এবং যাদের পার্সেন্টেজ কম রয়েছে অবশ্যই আপনাদেরকে বলবো যে শেষ মেরিট লিস্ট অবধি কিন্তু আপনারা ওয়েট করবেন আপনারা শেষ যে আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। तो ये रेजल्टर बेपारे प्रथम आलोचना करते गई अपन के एक कथा एक्साम्पल दी प्रथम एखे जो रेजल्टर डेट हमें अपन के बोलो ये जत दूर इनफरमेशन पे हमार एनालाइसिस अनुजाई जे डेट अपन के आशा करी अपनारा से ही डेटे अपन रेजल्ट पे वेबसाइटे। तो अपन के रखी प्रथम आपनारा जो देखें एखे प्रिभियस रिक्रुटमेंट जो अपनी जिडीएस लक्ष्य करें प्रिभियस अपना जिडीएस शिड्यूल 1 अपना फेब्रुआर मासे क्योंकि अपना एप्लीकेशन हो ठीक है। तो फेब्रुआर मासर आप 25 तारीख अब्दि आपनर कारेक्शन डेट क्यों पच्चीस तिखे क्योंकि कारेक्शन हो सो कारेक्शन डेटर पर क्योंकि आपनर जो मेरिट लिस्ट आपनर प्रकाशित हो प्रथम मेरिट लिस्ट सेटार समय नहीं मोटामुटी 15 दिन क्योंकि अपनार समय ठीक है। अपनारा देखे अपना जरा जानें जो 11 मार्च क्योंकि अपन प्रथम मेरिट लिस्ट अपन प्रकाशित हो अर्थात अपनारा बुझते एखे जिडीएस जो मोटामुटी अपन समय निच्चे से 15 दिन। सो ये अपना जो अपडेट रही है हमारे और जेटा एनालाइसिस कर बोझा जा रेजल्ट प्रकाशित हो रखी अपना सेप्टेम्बर फार्ष्ट उइके अपना कोकम क्यु सम्भावना नहीं एकदम 100% कन्फार्म धरे रखें अपन सेप्टेम्बरे क्योंकि कोकम फार्ष्ट उइके कोकम रेजल्ट अपन प्रकाशित होना अपना सेप्टेम्बर मासर आपनर 10 तारीखर पर क्यों अपन रेजल्ट प्रकाशित हो अर्थात रेजल्ट प्रकाशित हार सम्भावना अपना रही है 10 तारीखे पर सेप्टेम्बर 10-15 तारीख अब्दि आपनारा अपन रेजल्ट वेबसाइटे देखते पाँच जत दूर आपडेट रही है इनफरमेशन रही है अपन सेप्टेम्बर 10-15 तारीखे मध्य क्योंकि अपन रेजल्ट प्रकाशित हो जिडीएस शिड्यूल 2 एर। सो यो अपने रेजल्टर बेपारे इनफरमेशन एरपर आपन के जानिए दी जन जिडीएस कतगुलि मेरिट लिस्ट यारे शिड्यूल 2 रिक्रुटमेंट एटे कतगुलि मेरिट लिस्ट अपन प्रकाशित हो जिडीएस। तो प्रथम रखी अपना जिडीएस शिड्यूल 1 रिक्रुटमेंट होते अपना मेरिट लिस्ट प्रकाशित हो टोटल मेरिट लिस्ट अपना जानें जरा अप्लाई कर टोटल मेरिट लिस्ट 5 किंतु प्रकाशित होना यार लास्ट मेरिट लिस्ट अपना प्रकाशित हो 30/6 अब्दि किंतु लास्ट मेरिट लिस्ट अपना प्रकाशित हार कथा छिल आपनर एप्लीकेशन हो मासे एप्लीकेशन हो आपनर फेब्रुआर मासे ठीक है। सो एगुलो किंतु भालोभाबे बुझे जाबेन एबं आपनादेरके बोले रेखी आपनर टोटल भैकेंसि संख्या छिल कत 2000+ किंतु भैकेंसि छिल एबारे क्षेत्र भैकेंसि कत रही है अपना 2000+ ही भैकेंसि रही है और अपना साइकेल 4 जो भैकेंसि अपना बैरिए अपना बसर आपनर 2023 साल जानुरि मासर प्रिभियस जो भैकेंसि से साइकेल 4 से भैकेंसि छिल से आपनर 1997 मत भैकेंसि छिल किंतु सेइखाने आपनादेर मेरिट लिस्ट टोटल प्रकाशित होयेछिल 60 मेरिट लिस्ट किंतु प्रकाशित होयेछिल आमादेर वेस्ट बेंगलर जन्य। सो एइबारे क्षेत्र आपनर जो भैकेंसि रही है से 2000+ भैकेंसि रही है और आपनर यहाँ कतगुली मेरिट लिस्ट प्रकाशित होबे एटा होच्छे ब्यापार
তো এখানে যদি আপনি বলেন এইবারে কি তাহলে আপনার পাঁচের বেশি কি মেরিট লিস্ট প্রকাশিত হবে, সাতটা বা আটটা মেরিট লিস্ট প্রকাশিত হবে, তো আপনাদেরকে বলে রাখি আপনার সাতটা বা আটটা মেরিট লিস্ট কিন্তু কোনোরকম প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই এখানে। কারণ আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি একটা লজিক, এখানে দেখুন আপনারা লক্ষ্য করুন, আপনার অফিসিয়াল নোটিফিকেশান আপনার লাস্টের দিকে আসবেন, আপনাদের এখানে একটা ডেট এখানে মেনশন রয়েছে, আপনারা এই ডেটটা এখানে ফলো করবেন সকলেই। এখানে দেখুন আপনার ক্লিয়ারলি মেনশন রয়েছে নো ফার্দার লিস্ট অফ শর্টলিস্টেড ক্যান্ডিডেট উইল বি ইস্যু আফটার 31/12/2023, অ্যাপ্লিকেশন পেন্ডিং আফটার দিস ডেট শ্যাল নট বি কনসিডার ফর এনগেজমেন্ট। অর্থাৎ আপনার কোনোরকম লিস্ট প্রকাশিত করা হবে না এই 30/12/2023 পরে, এবং আপনার যতগুলি পেন্ডিং থাকবে, যতগুলি ধরুন আপনার ভ্যাকেন্সি এই এনগেজমেন্টের ক্ষেত্রে যতগুলি আপনার পোস্ট পেন্ডিং থাকবে, ধরুন আপনার পূর্ণ হলো না, সেইগুলো কিন্তু আপনার এই রিক্রুটমেন্টের আন্ডারে আর কোনোরকম রিক্রুটমেন্ট হবে না। আপনার সেই ভ্যাকেন্সিগুলি আপনার 2024 যে রিক্রুটমেন্ট হবে নেক্সট রিক্রুটমেন্ট সেইখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো আপনারা এখানে বুঝতে পারছেন আপনাদের শেষ দিন হচ্ছে 31/12/2023, অর্থাৎ ডিসেম্বরের 31 অবধি কিন্তু আপনাদের শেষ মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে। সো এইখানে যদি আপনি হিসাব করেন, আপনার শিডিউল ওয়ানে আপনার অ্যাপ্লিকেশন হয়েছিল ফেব্রুয়ারি মাসে, আপনাদের প্রথমেই বললাম যে এটা মনে রাখবেন, আমি যেগুলো বলছি আপনাদেরকে বললাম যে ফেব্রুয়ারি মাসে অ্যাপ্লিকেশন হয়েছিল এবং আপনার মেরিট লিস্ট আপনার যেটা প্রকাশিত হয়েছিল শেষ অবধি সেটা হচ্ছে জুন মাস অবধি, ঠিক আছে, জুন মাস অবধি আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল। সো ফেব্রুয়ারি থেকে আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, 4 মাস কিন্তু আপনার সময় ছিল সমস্ত মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার, এবং এর মধ্যে আপনার কটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, আপনার 5টা মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছিল। সো এইবারেও যদি আপনি লক্ষ্য করেন আপনার সেম কিন্তু এখানে লজিক আপনার দাঁড়িয়ে যাচ্ছে, আপনার অ্যাপ্লিকেশন হচ্ছে আপনার আগস্ট মাসে, এবং আপনি যদি লক্ষ্য করেন ডিসেম্বর অবধি, আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই ক্ষেত্রেও কিন্তু আপনার সেম সময়ই হয়ে যাচ্ছে, আপনার 4টে মাসে এখানে পড়ে রয়েছে, এবং আপনার এখানে যে মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে, যে হিসাবে GTS মেরিট লিস্ট প্রকাশিত করে, এমনটা তো নয় যে আপনার খুবই ফাস্ট আপনার 5 দিন 10 দিন পর মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে, সো আপনার 5টার বেশি হয়ে যাবে, এমনটা কিন্তু ব্যাপার নয়। আপনার এখানে যে টাইমিং এখানে রয়েছে এবং যেভাবে GTS মেরিট লিস্ট প্রকাশিত করে, তাতে আপনার এইবারেও কিন্তু আপনার এই 5টা মেরিট লিস্টই প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার না একটা বেশি হবে না আপনার কম হবে। আপনাদেরকে বলে রেখে আপনার এই 5-এর বেশি মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ এর জন্যই, কারণ আপনার যে সময়ে ব্যবধানের GTS মেরিট লিস্ট প্রকাশিত করে সেই ব্যবধানের আগে কিন্তু কোনোরকম মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ ভেরিফিকেশানের ব্যাপার থাকে। সো আপনার এইবারের ক্ষেত্রেও আপনার 5টা মেরিট লিস্টই প্রকাশিত হবে, এবং আপনারা টেনশন করবে না, যাদের 5 নম্বর মেরিট লিস্ট অবধি আপনাদের নাম আসবে না, আপনাদের যে পোস্টগুলি পড়ে থাকবে, এবং আপনাদেরকে বলে রাখি একটা গুড নিউজ আগে থেকে আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 কিন্তু আপনাদের আরও হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসছে, এবং সেই ভ্যাকেন্সিতে আপনার কিন্তু একটাই, সেই বছরে কিন্তু একটাই রিক্রুটমেন্ট হবে 2024, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরপর অনেক মেরিট লিস্ট আপনাদের প্রকাশিত হবে। অর্থাৎ আপনাদের যদি মেরিট লিস্ট কম বেরোয় তাহলে আপনাদের পার্সেন্টেজ ডাউন কিন্তু কম হয়, ঠিক আছে। সো ডিপার্টমেন্ট এটাই বিবেচনা করছে যে আপনাদের যাতে পার্সেন্টেজটা কমানো যায়, ঠিক আছে, কারণ GTS-এ প্রচুর অ্যাপ্লিকেশন হয় এবং আপনার প্রচুর পার্সেন্টেজের ছেলে কিন্তু অ্যাপ্লিকেশন করছে। সো 2024 আপনার এটা পরিবর্তন আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের ভ্যাকেন্সি কিন্তু একবারই বেরোবে এবং আপনাদের মেরিট লিস্টের সংখ্যা কিন্তু আপনাদের অনেক বেশি থাকবে, অর্থাৎ আপনাদের পার্সেন্টেজ ডাউন হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি, অর্থাৎ সেখানে আপনারা 7টা থেকে 10টা মেরিট লিস্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। সো আশা করছি আপনারা সমস্ত কিছু ইনফরমেশান টোটালি ক্লিয়ারলিভাবে বুঝে গেছেন। যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, এবং যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনোরকম আপনাদের কোয়েরি থাকে, কোনোরকম ইনফরমেশান থাকে, জানার বিষয় থাকে, অবশ্যই সেটা নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে চান, হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাকে টেলিগ্রামে ফলো করতে পারেন, এবং অবশ্যই আপনারা চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন এবং সেখানে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।